আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সামসুন রেসিপি। আমার এক দর্শক রিকোয়েস্ট করেছিল সবজির একটা রেসিপি দেখানোর জন্য। আমি কোনো হোটেলের স্টাইলে না, ঘরোয়া উপকরণে কিভাবে সবজি রেসিপি তৈরি করতে হয় তারই একটা রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। যেহেতু সবজির রেসিপি, সবজি তো লাগবেই, তো আমি এখানে নিয়েছি 5 রকমের সবজি। এই সবজিগুলো আমার হাতের কাছেই ছিল। নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলোকেও আমি কিউব করে কেটে নিয়েছি। প্রতিটা সবজি আমি কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি পটল মেজারমেন্ট কাপের 1 কাপ, নিয়েছি 1 কাপ আলু, নিয়েছি 1 কাপ গাজর আর নিয়েছি 1 কাপ পেঁপে। সবজিটা রান্না করার জন্য বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে, তো আমি রান্না করার সময় আপনাদেরকে একটা একটা করে এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে দেখিয়ে দিব। আমি চুলায় একটা প্যান বসিয়েছি আর আগে থেকে যে সবজিগুলো আমি রেডি করে রেখেছিলাম সবজিগুলোকে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ একেবারেই লোতে আছে। সবজিগুলোকে আমি হাঁড়িতে ঢেলে দেওয়ার পরে এখানে 2টা পেঁয়াজের আমি সমস্ত কলিগুলোকে আলাদা করে নিয়েছি। দিয়েছি আমি এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/2 চা চামচ ধনিয়ার গুঁড়া। আর আমি এখানে নিয়েছি 1 কাপ মুগের ডাল। চাইলে আপনারা এখানে বুটের ডাল দিয়েও আজকের এই সবজিটা তৈরি করতে পারবেন। আমি এখানে মুগের ডালগুলোকে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এতে করে সিদ্ধ হতে খুব কম সময় লাগে। আর আপনারা যদি বুটের ডাল দিয়ে করেন সেক্ষেত্রে আপনারা সারা রাত্রি ভিজিয়ে রাখবেন, এতে করে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিয়েছি আমি বেশ কিছু কাঁচামরিচ ফালি আর দিয়েছি এখানে 1/3 কাপের মতো সয়াবিন তেল। চাইলে আপনারা এখানে সরিষার তেল দিয়েও রান্না করতে পারবেন। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া না করলেও কোনো সমস্যা নেই, আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে একটা অসাধারণ ফ্লেভার আসে। সব কিছুকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যে পানিটা দিলে সবজিগুলো ডুবে থাকে এমন পরিমাণ পানি দিতে হবে। আমি এখানে মোটামুটি 3 কাপের মতো পানি দিয়েছি। পানিটা দিয়ে আমি আবারও সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবজি থেকে যেহেতু কিছুটা পানি বের হয়, সেক্ষেত্রে আপনারা পানির পরিমাণটা একটু বুঝে দিয়ে নিতে পারবেন। এখন চুলার আঁচটা হাইতে রেখে আমি সবজিগুলোকে একটু ফুটিয়ে নিচ্ছি। ফুটে উঠলে সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে চুলার আঁচটা এখন মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে সিদ্ধ করে নিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামের মাঝামাঝিতে রেখে সবজিগুলোকে সিদ্ধ করে নিতে হবে। ঢাকনাটা তুলে নেওয়ার পরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে আর ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু ডালটা দেখিয়ে দিচ্ছি সিদ্ধটা কেমন হলো। মাশাআল্লাহ, ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে আর সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নাড়াচাড়া করতে করতে সামান্য সবজিগুলোকে আমি আধা ভাঙ্গা করে নিচ্ছি। এতে করে আধা ভাঙ্গা সবজি করে নিলে সবজিগুলো খেতে ভালো লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। চাইলে আপনারা আস্ত রেখেও এই আজকের সবজিটা রান্না করে খেতে পারবেন। আধা ভাঙ্গা হয়ে গেলে আমি চুলার একটা সাইডে রেখে দিচ্ছি। আর যেহেতু আমি সবজিগুলোতে বাঘার দিব, তো এর জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ সয়াবিন তেল। আমি আবারও বলেছি, আপনারা চাইলে পুরা রান্নাটা আজকে সরিষার তেল দিয়েও করতে পারবেন। এখন আমি ফোড়নের জন্য এখানে নিয়েছি 4টার মতো শুকনা মরিচ। আমি 2টা শুকনা মরিচ আধা ভাঙ্গা করে নিয়েছি আর 2টা শুকনা মরিচকে আমি আস্ত রেখেছি।
সামান্য চিরবির হয়ে আসলে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটা স্মেল আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য আস্ত জিরা। চাইলে আপনারা এখানে পাঁচফোড়ন দিয়েও আজকের এই নিরামিষটা রান্না করতে পারবেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল চামচের মতো রসুন কুচি। রসুন কুচিটা দেওয়ার পরে আমি সামান্য নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে হালকা একটা ব্রাউন কালার আসলে এখন ওই সবজির মধ্যে আমি বাঘারটাকে ঢেলে দিচ্ছি। খেয়াল রাখবেন আমি বাঘারের মধ্যে সবজি দিচ্ছি না, আমি সবজির মধ্যে বাঘারটাকে ঢেলে দিলাম। দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 30 সেকেন্ডের জন্য। অসাধারণ একটা স্মেল চলে আসলে আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। নেওয়ার পরে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা একেবারেই লোতে রেখেছি। রাখার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ টালা জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ গরম মশলা গুঁড়া। দেওয়ার পরে আমি সামান্য নাড়াচাড়া করে চুলা থেকে আমি নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার অসাধারণ সবজির একটা নিরামিষ রেসিপি। তাহলে আপনারা বাসায় তৈরি করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। যেহেতু এখন রমজান মাস, তো সেক্ষেত্রে আপনারা এটা সেহরিতেও রাখতে পারেন। আর এই সবজিটা রুটি, পরোটা ও সাদা ভাতের সাথে খেতে অসাধারণ হয়ে থাকে। তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করলে আমি যে কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনার নোটিফিকেশনে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।